তো গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা একদম বিছানা থেকে হবে। বলো বাবু, বাবু উঠে পড়ো। এই যে বাবুর মা উঠে চলে গেছে, আর আমরা আজকে পুরো রবিবারের বাজার, বুঝতে পেরেছেন বন্ধুরা, একদম 9টা পর্যন্ত ঘুমাচ্ছি। তো ঘড়িতে প্রায় হ্যাঁ 9টা 15 বেজে গেছে, এবারে উঠতে হবে। চলো বাবু উঠে পড়ো। আমার বাবু শোনায় যে খুব ভালো ছেলে, আমার সাথেই ঘুমায়। আর এই দিদিটা ঠাকুমার কাছে ঘুমায়, তাই তো? হুম, চলো শোনা, উঠে পড়ো, উঠে পড়ো একদম। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর এরপর আমরা নিচে যাব। বাবু আজ আমার পিঠে চেয়ে পড়ো। তো এই বাড়িটা আমাদের সবার বাড়ি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দান আলোটা জ্বালি একদম। তো এখানে আমরা শুই, আমি এই টেবিলটা চেয়ারটায় ভিডিও বানাই, ঠিক আছে। আর বাবু সোনা আমার সাথে ঘুমাই, তাই তো। আর ওইখানে আমাদের ছবি আছে, বাবু আছে, সবাই আছে, বলো, ঠিক আছে। হ্যাঁ, ও পেটে ছিল মায়ের, তখন ছবিটা তোলাই, ওই জন্য বলছে আমি পেটে। তো ঠিক আছে, বাবু আর আমি উঠে পড়েছি, ফ্যান লাইট সব অফ করলাম। তো এটা হচ্ছে আমাদের শোবার ঘর। আর এরপর ভালো করে ধর, ঠিক আছে। এরপর আমরা নিচে যাব, ঠিক আছে। নিচে গিয়ে আমরা ব্রাশ করব, তারপরে কি করব, ব্যায়াম করব, তাই তো। আমরা ব্রাশ করি, ব্যায়াম করি, তারপরে আমরা কি করতে হবো, তারপর আমরা ভিডিও করতে হবো। আচ্ছা ঠিক আছে, চলো নামলাম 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 নামলাম। এই বাবা, দিদি আর কি ওঠেনি নাকি রে? চারিদিকে গন্ধ খাচ্ছি রে বাবু, চারিদিকে গন্ধ খাচ্ছি রে। এরকম নামো, আস্তে আস্তে আস্তে। আমরা ঘুম থেকে উঠি, উঠে বাবুকে নিয়ে চলে আসি। বাবুর প্যান্টটা দেখেছেন, দারুণ আছে। বাবুর প্যান্টটা দেখো না, বাবুর প্যান্টটা দেখো, কি সুন্দর, কি সুন্দর। এই যে বাবুর মা উঠে কাজ করছে, ঠিক আছে। কি ও তুমি দেখেছিলে? বাবু আমাদের একটা ভিডিও দেখেছিল, ওই জন্য বলছে কাল দেব না, সাপের ভিডিও দেখেছে। ঠিক আছে, ভিডিও পরে দেখবে। দাঁড়াও, বাবুর ব্রাশটা দিয়ে দিই। বাবু এনাও, এনাও, ছোট্ট দেখুন বাবুর আমাদের ছোট্ট ব্রাশ, এনাও। আর ওরা বলতে হয় নেই, তুমি এখন সকাল করে ব্রাশ করে নাও, নাও। তো পেস্ট আমরা এখন ব্রাশ করব। এরপর আমরা বাবা ছেলেতে কি করব, আমরা ব্রাশ করার পর কি করি বলে দাও, ব্যায়াম করি আমরা প্রতিদিন। আমরা প্রতিদিন ব্যায়াম করি। কিরম ব্যায়াম করি, বডি করি, কিরম বডি করি দেখি দাও, বডি দেখি দাও। কবজি দাও, কবজি হচ্ছে না, ভালো করে দেখাও। হাই, তারপরে আজকে দেখি কি ভিডিও করা যায়। গোডাউনে যাব, গোডাউনে গিয়ে একটা ছোট্ট ভিডিও করব, তারপর আপনাদেরকে শেয়ার করবো, তাই তো। হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, তুমি ভিডিও করতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো চলুন বন্ধুরা, ব্রাশ টাশ করবো, আর ক্যামেরা করা যাবে না। এরপর নাস্তা করব, তারপর চলে যাব দোকানে। দোকানে গিয়ে কিছু একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করবো মেন চ্যানেলে। আজকে ছোট্ট ব্লগটা এই পর্যন্তই, একদম সকালের ব্লগ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।